আজ আমি বানাচ্ছি চিকেনের একটা নতুন আইটেম, চিকেন মাখানি। যেহেতু এই রান্নাটাতে ফ্রেশ ক্রিম এবং বাটারের ব্যবহার করা হয়, তাই এই রান্নাটির নাম হলো চিকেন মাখানি। এই চিকেন মাখানির জন্য আমি প্রথমে চিকেনটাকে 800 গ্রাম চিকেন নিয়েছি এবং কিউব কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো, চেরা কাঁচা লঙ্কা এবং আদা কুচি নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজও পেস্ট করে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ সাদা তেল, ফোড়নের জন্য এলাচ এবং তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম এবং 1 চামচ বাটার দিয়ে ভালো করে বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং মিহি পেস্ট করে রাখা দুটো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিছুক্ষণ নাড়াবো। তারপর আমি চিকেনগুলো দিয়ে দেব। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনগুলো দিয়ে উপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটা পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভাজা ভাজা করব, কিছুক্ষণ নাড়বো। আঁচটা এই সময় জোরেই থাকবে, গ্যাসের আঁচটা এই সময় জোরে দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ ভর্তি করে। আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে এরপর উপর থেকে আমি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি ঝালের জন্য। এটা চিলি ফ্লেক্সটা যে যার যেমন ঝাল খাবেন তেমনই দেবেন। এবং ভেজে রাখা ধনে এবং জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ এবং 1/4 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে একটু ভালো করে কিছুক্ষণ কষাবো চিকেনটাকে। এবার আমার চিকেন কষানো হয়ে গেছে এবং পরিমাণ মতন চিকেনটা সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিলাম। অপর দিকে আমি একটা প্যানের মধ্যে 1 চা চামচ তেল এবং 1 চা চামচ বাটার দিয়ে দিলাম এবং এখানে আমি 1/2 চা চামচের মতো গোটা জিরে দিয়েছি ফোড়নে। বাটারটা মেল্ট হয়ে গেলে, জিরাটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম এবং টমেটো এবং চেরা কাঁচা লঙ্কা কুচি এবং আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু সটে করে নেব, একটু ভালো করে এপিট ওপিট করে একটু নাড়িয়ে ভাজা ভাজা করে নেব। উপর থেকে একটু নুনও দিয়ে দেব। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। অপর দিকে আমার চিকেনটাও হচ্ছে। সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিয়েছিলাম, চিকেনটা ফুটছে আমার। এদিকে আমি ভালো করে টক দইটাকে ভালো করে নাড়িয়ে, টক দইয়ের যাতে কোনো লাংস না থাকে, আমি ভালো করে টক দইটাকে নাড়িয়ে ফেটিয়ে নিয়েছি। এখানে 3 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব এবং উপর থেকে কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এবং 2 চা চামচ ফ্রেশ ক্রিম নিয়েছি। ফ্রেশ ক্রিমটাকে ভালো করে একটু ফেটিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এরপর আস্তে থাকবে গ্যাসের আঁচটা। আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো এবং চেরা কাঁচা লঙ্কা, আদা কুচি সব কিছু যে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াবো। নাড়িয়ে আস্তে থাকবে এই সময় গ্যাসের আঁচটা। পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা সব কিছু মশলাটাকে ব্যালেন্স করবে। দিয়ে এবার কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে আস্তে রাখার পরে গ্যাস অফ করে দিলে রেডি আমার চিকেন মাখানি। এটা সাদা ভাত, পরোটা, নান, রুটি সবের সঙ্গে খেতে জাস্ট জমে যায়। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে।